দারাজ থেকে আরেকটি পার্সেল রিসিভ করলাম। তো চলুন আনবক্সিং করে দেখি পার্সেলটার ভিতরে কি আছে এবং এটার কোয়ালিটি কীরকম সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। বাচ্চার জন্য ডায়াপার অর্ডার করেছি। এই ব্র্যান্ডেডটা 6 বছর আগে আমার বড় বাচ্চার ক্ষেত্রে একবার ব্যবহার করেছিলাম। তো তখন তো ওটা স্যাটিসফ্যাক্টরি ছিল না, বিদায় অ্যাকচুয়ালি আর সেকেন্ড টাইম কেনা হয়নি। পরবর্তীতে অন্যান্য ব্র্যান্ড ব্যবহার করেছি। তো সেকেন্ড বাচ্চার ক্ষেত্রে এটা দারাজ থেকে নিলাম। 40 পিসের প্যাকেট, এটা 6 থেকে 12 কেজি পর্যন্ত ব্যবহার করা যাবে। আর দেখি কোনো এমআরপি দেওয়া আছে কিনা। তো কোনো হ্যাঁ আছে। এমআরপি হচ্ছে 890 টাকা। হ্যাঁ, 890 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এটা যদি হোয়াইট কালারের সিলটা দিত তাহলে এটা আরও একটু ভিজিবল হতো। ব্লুর উপর ব্ল্যাক দিয়ে সেই জন্য বোঝা যাচ্ছে না। 890 টাকা। তো দারাজ থেকে এটা কিনেছি, মোটামুটি একটু কম প্রাইসই পড়েছি। প্রাইসটা আমি একটু পরে আপনাদেরকে রাখছি। একটু চেক করে দেখি যে এটার আসলে কোয়ালিটিটা ইমপ্রুভ হয়েছে কি না বা এখন কেমন। যদিও আমি এটা দারাজে রেটিং ভালোই দেখেছি। আপনার 5-এর ভিতরে 4.8 ছিল। এটা পেন সিস্টেম, যদিও ছোটো বাচ্চার ক্ষেত্রে আমি সাজেস্ট করবো বেল সিস্টেম ব্যবহারের জন্য। তারপরও এটা পেয়েছি, এটা নিয়েছি, দেখলাম দেওয়ার পরে কীরকম হয়। দেখে মোটামুটি ভালোই মনে আছে, অতটা বেটার না। তোমার কাছে কি মনে হচ্ছে? এটা কেমন হবে? এটা কি বর্তমানে যে ব্র্যান্ডটা ব্যবহার করছো, ব্র্যান্ডের নাম আমি আসলে উল্লেখ করছি না, তার চেয়ে বেটার হবে না সিমিলার কোয়ালিটি মনে হচ্ছে? হ্যাঁ, সেমই লাগে। তারপরেও এটা ব্যবহার করলে, হ্যাঁ, ব্যবহার করলে একদম ফাইনাল যে বিষয়টা, যে আসলে এটা লিক করে কিনা বা এটা শোষণ ক্ষমতা কীরকম, এই বিষয়টা ফুললি বোঝা যাবে এটা আসলে ব্যবহার করার পরে। আর এখানে দেখতে পাচ্ছি একটা ইন্ডিকেটর দেওয়া আছে ওয়াটার লেভেলের, অর্থাৎ এটার ভিতরে যদি শোষণ করার পরে এটা হয়তো এটা ইন্ডিকেট করবে যে এটা কতটুক হয়েছে, ভিজে গেছে। এই বিষয়টা দেওয়া আছে, কিন্তু আগের ব্র্যান্ডটাতে এই সিস্টেমটা মোস্ট প্রবলেম নেই। তো এটাতে এটা অ্যাড করেছে। আর এটা রেটিংও যেহেতু ভালো, এই জন্যই আসলে অর্ডার করা। তো মানুষ যেহেতু ভালো বলছে, দেখি ব্যবহার করে যে আসলে এটা কতটুকু ভালো। তো এটা ব্যবহারের পরে আশা রাখি যে আর একটা রিভিউ নিয়ে আসবো যে এটা আসলে ভালো কি না, সেটা জানাবো। এটা হচ্ছে স্যাভলনার টুইঙ্কেল ব্র্যান্ডের ডায়াপার। আহ এ হচ্ছে এটা রিভিউ। আর যেটা বলছিলাম যে এটার প্রাইসটার কথা, এটা ভাউচার সহ সব কিছু ব্যবহার করার পরে প্রতি ফিজ আমার বাসায় ডেলিভারি পর্যন্ত চার্জ পড়েছে 14 টাকা করে। তো আপনারা আসলে মার্কেট থেকে কত করে কিনেন জানি না, বাট আমিও 6 বছর আগে একবার কিনেছিলাম, বা আরও, হ্যাঁ, প্রায় 6 বছরই হবে। 6 বছর আগে একবার কিনেছিলাম। আহ, তো সেক্ষেত্রে এখন 14 টাকা করে পড়েছে। তখনও মনে হয় যে প্যাম্পাসের রেট কিন্তু, তখন কিন্তু আমার যেটা মনে হয় যে আরও অনেক বেশি ছিল। কারণ আমার বড় বাচ্চার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমি 25 টাকা বা 30 টাকা এই দামেও পড়িয়েছি। তো ওগুলো যেমন সুপার ব্র্যান্ডের কিছু প্যাম্পাস ছিল, সেগুলো হাতে এখনও আছে। তো এ হচ্ছে এটার রিভিউ। আর এটা যেহেতু গায়ে রেট হচ্ছে 890, সেক্ষেত্রে 40 পিসের দাম
মানে নর্মালি পড়ে 22 টাকা 25 পয়সা করে, তো আমার পড়েছে প্রতি পিস 14 টাকা করে। তো আপনারাও আশা করি কমেন্টস করে জানাবেন যে আপনারা এটা ব্যবহার করে কেমন স্যাটিসফাইড কিনা, বা যারা নতুন বাবা আছেন তারা ব্যবহার করছেন, তারা কীরকম এটা ফিল করছেন। আর যারা ব্যবহার অলরেডি করে ফেলেছেন তারাও জানাবেন এটা কীরকম। আর কী দামে এটা কিনতে পেরেছেন সেই বিষয়টা আশা করি নিচে কমেন্টস করে জানাবেন। তা আশা করি দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।